একটা গ্রামে রাজু তার বউর সঙ্গে ঘরে থাকত। রাত্রে হতেই ঘরে কেমন ভয়ানক শব্দ হচ্ছে। এই যে শুনছো, কেমন যেন ভয়ানক শব্দ আসছে। ওঠো না। কি হচ্ছে? কি রে, কি হচ্ছে? কি এই দেখো না, মাটির ভিতর থেকে কেমন যেন ভয়ানক শব্দ আসছে। আমার খুব ভয় লাগছে। প্রতিদিন রাত্রিবেলায় খুব শব্দ আসে, আমার খুব ভয় লাগছে। আমি এইভাবে ভয়ে থাকতে পারবো না। আমি আমার বাবার বাড়ি চলে যাবো। সকাল হলে মাটি খুলে দেখে নেব কেমন শব্দ আসছে। এখন তুমি শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। রাজু ধীরে ধীরে গ্রামের এক বন্ধুর কাছে যেতে লাগলো। আরে ভাই, আমার ঘরে রাত হলেই মাটির ভিতর থেকে ভয়ানক শব্দ আসছে। তুমি আমার সঙ্গে চলো আমাদের বাড়ি, গিয়ে আমরা মাটি খুলে দেখি কেন শব্দ আসছে। না না রাজু, আমি তোমাদের বাড়ি গিয়ে মাটি খুঁড়তে পারবো না। পুরনো লোকেরা বলে যে তোমাদের ঘরের নিচে অনেক মৃতদেহ পোতানো হয়েছে, সেখানে অনেক ভূত পেত্নীর বসবাসও আছে। আমি যদি মাটি খুঁড়ি তাহলে প্রথমে আমাকেই খাবি, তাই আমি যেতে পারবো না। যা একটু যা, এখান থেকে যা, ওর দ্বারা কিছুই হবে না। আমি কোনো ভূত পেত্নীকে ধরে দেয়নি। তারপর রাজু ঘরের দিকে এগিয়ে গেল। রাত হওয়ার পর রাজু ও রিমা শুয়ে ঢুকে থাকে। ঘরের ভিতরে একই রকম ভয়ানক শব্দ শুরু। আর রাজু শুয়ে থাকে, কিন্তু রিমা ঘুম ভেঙে। এই যে শুনছো, ওঠো না। ওঠো, আবার ভয়ানক শব্দ আসছে। আজকে আমাকে কিছু না কিছু একটা করতেই হবে, নাহলে আমি আমার মার কাছে চলে যাবো। আমার খুব ভয় পাচ্ছে, আমার খুব ভয় লাগছে। রাজু ঘুম থেকে উঠে যায় আর মাটি খুঁড়তে থাকে। কিছুক্ষণ পর তার ঘরের মাটির নিচে গর্ত পড়ে থাকে। তখনই সেই গর্ত থেকে সে শব্দ শুরু করে। তখনই সেই গর্ত থেকে খুব খারাপ গন্ধ হতে থাকে। এ কি গন্ধ বেরোচ্ছে? ছি ছি, খুব গন্ধ বেরোচ্ছে। আমরা মাটি খুঁড়ে কোনো ভুল তো করিনি। রাজু ওই গর্তের ভিতরে ঢুকতে থাকে। সেখানে একটা মৃতদেহ দেখা যায়। তারপর সেই মৃতদেহ কাঁধে করে উপরে উঠে নিয়ে আসে। ছি, এটা কার মৃতদেহ? আর আমাদের ঘরের মাটির নিচে কি করে আসলো? আমি জানি না কি করে আসলো, আমি কিছুই বুঝতে পারছি না। এই শোনো না, এবার কাপড়টা খুলে দেখো কার মৃতদেহ, যদি আমাদের জানাশোনা কেউ থাকে। না না থাক, যদি কোনো চুয়েল ভূত থাকে তাহলে কি হবে? তোমার মতো ভীতু আমি জীবনে কোনোদিন দেখিনি। মৃতদেহকে দেখে দুজনেই ভয় পেয়ে যায়। তখনই রিমি সেই মৃতদেহটার কাছে গিয়ে ঘোমটা উঠিয়ে দেখে। ও মা গো, শুনছো? এটা তো চুয়েল ভূত। আমরা মৃতদেহটাকে উঠিয়ে কোনো ভুল তো করিনি।